ওইটা ফটো তুলছে তোর মা। কি কেমন করলি? আর কোথায় দিবি? হয়েছে। তাকাও তখন তাকাও। সুন্দর হয়েছে। হাসো হাসো হাসো, হাসতে বলছিস? হ্যাঁ হ্যাঁ, হাসো। হাসবো তাই বলছিস? হাসতে বলছে তো। তুই টাকা হয়েছে, লাগানো হয়েছে? হ্যাঁ, দেখি নখগুলো দেখাও। এতে এতে লাগাইছে এটা। তুই পড়বি না? ও নিজে মুছছে, দেখো পায়েরটা মুছছে, মুছে পড়বে। কি কালার পরবি তুই? ওটা পরবি? আর ভাত খাবো কি করে এই হাতে? তো ঠাম্মা খাইয়ে দেয় আমাকে। ঠাম্মাই তো হচ্ছে না, ও দিদা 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 দিদা। হ্যাঁ, তো দিদা আমাকে খাওয়াই দেয়। খেতে পারি না মানে, বলছে ওই জন্য তো দু হাতে। বসে তো দুইবার মুখে দিই, তোর মায় খাওয়াই দেয় আমাকে। এইদিকে ঘুরে কর, ভিডিও করছি, তুই পড়ে যাস না আবার। পড়ে যাবি। এদিকে বল, এদিক পাশা দিক। বসে বসে। দেখি তোর পাশার তলায় কি আছে। তো তুই তো দেখি লাগিয়েছিস। এখন শুকিয়ে যাবে, হালকা করে করো, না হলে দেখ আমি পাচ্ছি না যে, আমার শক্তি নাই। আমি তো এই যে খুলেছে এবার। তুমি খোলো আস্তে আস্তে। তুমি তোমার জন্য খুলিছে দিয়ে করা। খুলিছে, হ্যাঁ, ওই তো খুলিছে। আগে সবটা একটু একটু করে লাগাই নে নি, দ্বিতীয়বার আবার সব একটু গলে দে, তাহলেই হবে। আর নিস না, ওই গাদা হয়ে যাবে এক গাদা। ওই আঙ্গুলটাই তো অনেক বড় আঙ্গা, তাহলে কি অসুবিধা? হ্যাঁ, ঠাম্মার দাদু ভালো আছে? বুলবুলি, ঠাম্মার দাদু ভালো আছে? শুনতে পাচ্ছি? ও জোরে বল, বড় মা কানে কম শুনছে। ঠাম্মার দাদু ভালো আছে? হ্যাঁ আছে। আচ্ছা। হুম। তো রং করতে হয় শুধু নাকে। এই যে কোনাটা একটু লাগা, ওই ওই সময় লাগিয়ে আছে, এই যে এই কোনাতে, জানি তো এই যে এইখানেই। এটা এমনি হ্যাঁ। সহজ হয়, কিন্তু হবে না ওইখানে। ওই তো ওইতে এই তো এই দুটোতে কি বলা আবার শেষ হয়ে গেছে, আবার আরেকটা নগদ দিয়ে বেশি হয়ে যাবে যেটা। দাঁড়াও। হুম, হ্যাঁ, বেশ ওই থাকবে। ভালো হয়েছে। হুম। ওটাতে লাগাইছি, ও পায়ে দিয়েছি। হ্যাঁ, ওই না। ওইখানে তো আগেই দিয়ে দিয়েছিলাম।
খাই, আমি খাচ্ছি। দেখো আমার পা, এই পা দেখো, এই পা। খুব ভালো হয়েছে, আমার থেকেও ভালো হয়েছে। আর বাহার কোনটা আমার? বাহার কোনটা? এ তো পড়বি না। ওই জন্য তো না হাতে পড়তে হবে না, এখন বিয়ে টিয়ে নেই কারো। উঠে আসতে থাকবে, কালকে উঠে যাবো হাটে। না হাতে পড়তে হবে না, উঠে যাবো। বাড়িতে প্রাইভেট রাখেছিস? আমরাই পড়াই। নেচে না একটু বুড়িমাকে নাচ দেখিয়ে দাও একটুখানি, হ্যাঁ। কোন গানটা? ফুলে ফুলে। কে বলো?